সো ওয়েলকাম টু মাই চ্যানেল মেকানিক আকাশ। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বাজাজ CT125x মোবিল ড্রেন। তো কীভাবে করবে, এখানে 19 নম্বর বোল্ট আছে। এটা DTSI ডবল স্পার প্লাগ ইঞ্জিন। সো এই গিয়ার প্যাডেলের কাছে দেখো 19 নম্বর বোল্ট আছে, এই বোল্টটা খুলে নেবে। 19 নম্বর রিং রেঞ্জ দিয়ে খুলতে পারো এবং গুটি দিয়ে খুলতে পারো। দেখো বোল্টটা খোলা হয়ে গেছে এবং এর ভেতরে আছে একটা লম্বা ফিল্টার, সরু জালি বোল্টের সাথে থাকে। সো এটা হাত দিয়ে টানলে আসবে না, এটা প্লাস দিয়ে টেনে তারপর হাত দিয়ে টেনে নিতে হবে। সো এটা টেনে নিলাম না, এটা না টানলে মোবিল বেরোবে না, সুতোর মতোই বেরোবে। সো দেখো টেনে নেওয়ার পর মোবিল বেরোচ্ছে। এবং এটা যেহেতু BS6 এর ওই দিকে আছে ফিল্টার, আছে মোবিল ফিল্টার, এটাও একটা ফিল্টার, আর ওদিকে একটা আছে মোবিল ফিল্টার। সেই মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে। তো ওদিকের মোবিল ফিল্টারটাও চেঞ্জ করা দেখিয়ে দিচ্ছি একবারে। সো এদিকে দেখো মোবিল ফিল্টারটা নিচে আছে আর নতুন মোবিল ফিল্টার লাগিয়ে নিচ্ছি। এই দেখো এই মোবিল ফিল্টারটা 3টে 8 নম্বর স্ক্রুতে লাগানো হবে। এর উপর একটা চাপা আছে। সো 8 নম্বর বোল্টগুলো টাইট দিয়ে দিলাম নতুন। আর এই ফিল্টারটা লাগানোর সময় ফিল্টারের মধ্যে কিছুটা মোবিল দিয়ে দেবে, দিয়ে লাগিয়ে নেবে। কারণ নতুন মোবিল দেওয়ার সময় উপর দিকে তো মোবিল দিতে টাইম লাগবে। সো ওদিকে কমপ্লিট হয়ে গেছে আর এদিকে ড্রেন বোল্টটা এঁটে নিয়ে সো মোবিল ঢেলে নিলাম। 20W50 মতুলের মোবিল ঢাললাম এতে। সো এবং ওপরে ক্যাপটা এঁটে নিলাম। সো মোবিলের ক্যাপটা এঁটে নিচ্ছি। সো আরও নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার কর।